Hey guys, Assalamualaikum. This is me Fahad and welcome another new video. আশা করি তোমরা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিও টপিকসটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমরা এই ভিডিওতে করব UAE থেকে আনা একটা স্মার্ট ওয়াচ আনবক্সিং, মানে দুবাই থেকে আনা একটা স্মার্ট ওয়াচ আনবক্সিং। আর আমাদের স্মার্ট ওয়াচের নামটা হচ্ছে KW8 ULRTA 2। আর যেহেতু এটা স্মার্ট ওয়াচ, তাই এটার সাথে স্মার্ট অনেক ফিউচারও অ্যাড করা আছে। দেখতেই পারতেছো স্মার্ট অনেক ফিউচার অ্যাড করা আছে এটার মধ্যে। তো চলো এবার আমাদের ওয়াচটা আমরা আনবক্সিং করে দেখবো। শুরু করে দিলাম আনবক্সিং। আমি তো এটা আনবক্সিং করে এটা ভিতরে ঘড়িটা দেখার জন্য খুবই আগ্রহী। দেখতেই পারতেছো যেটা আনবক্সিং করে ফেলতেছি। আর গাইস, এই ঘড়িটা কিন্তু আমার খালামণি আমার জন্য দুবাই থেকে আনছে। আর গাইস, ফাইনালি আমাদের ঘড়িটা আনবক্সিং ডান। দেখো, ওরে ভাই, 7টা বেল আছে এক্সট্রা ওই সাথে। এই ওয়াচটার সাথে এক্সট্রা 7টা বেল আছে, তো আমরা একটা বেল এখানে লাগিয়ে দেখবো ঠিকঠাক আছে নাকি। লাগিয়ে আমরা হাতে পরে দেখবো কিরকম লাগে।